হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের জন্য ঘরোয়া উপাদান দিয়ে কিভাবে খুব সহজেই চিকেন বিরিয়ানি রান্না করে ফেলতে পারবেন ঝটপট করে, সেটাই দেখাতে এসেছি। আজকে চলুন আমরা বানিয়ে ফেলি চিকেন বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা আমার বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার। তো যেহেতু যারা বিরিয়ানি লাভার আছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে। তো চলুন। এখন আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি রেগুলার সাইজ করে। দেখতে পাচ্ছেন আমি এখানে 2 কেজি চিকেন নিয়েছি আর রেগুলার সাইজ করেছি। আপনারা চাইলে একটু ছোট বড় করতেই পারেন, কোনো সমস্যা নেই। তো এরপর আমি যেটা করব সেটা চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ সয়াবিন তেল, সাথে আপনারা ঘিও ইউজ করতে পারবেন। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে গোটা গরম মশলাগুলো অ্যাড করছি। এখানে 2 টুকরো দিয়ে দিয়েছি দারচিনি, 4টা এলাচ, এরপর দিয়ে দিব একটা তেজপাতাকে সামান্য চিড়ে, এরপর আমি দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এখন আমি যেটা করব, আমি 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি আর সেই পেঁয়াজ কুচিগুলোই এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর যেটা করব সেটা পেঁয়াজ কুচিগুলো একটু ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত এটা গোল্ডেন ব্রাউন কালার হবে না ততক্ষণ পর্যন্ত প্রায় বেরেস্তার মতো করেই পেঁয়াজ কুচিটা আমি ভেজে নিচ্ছি। তো একটু সময় লাগবে, তো আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কালার চেঞ্জ করে দিয়েছে। এখন আমি যেটা করব সেটা ধুয়ে রাখা চিকেনগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। সবগুলো চিকেনই আমি এখানে দিয়ে দিব। দিয়ে এরপর চিকেনগুলো আমি ভালোভাবে ভেজে নেব। তারপর চিকেনগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেলে এরপর আমি বাকি উপকরণগুলো মিক্স করব। দেখতে পাচ্ছেন চিকেনগুলোর কালার চেঞ্জ হতে শুরু করেছে। এটা পিঙ্কিশ কালার থেকে একটু সাদা সাদা হয়ে গেছে, তার মানে প্রায় একটু ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব 3 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এবার আমি সবকিছু একসাথে মিক্স করে আরেকটু ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি অ্যাড করব 1 কাপ পরিমাণ টক দই। টক দইটা আমি ফ্রিজে রেখেছিলাম, যার কারণে একটু শক্ত হয়েছিল। যাই হোক, আমি একটু আগেই নামিয়ে রেখেছিলাম, রান্না করতে করতে এটা এমনিতেই গলে যাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা আমি আমার হাতের আন্দাজে দিয়েছি, কিন্তু এটা 3 টেবিল চামচ পরিমাণ দিলেই হয়ে যাবে। আপনারা পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। এরপর আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ চিনি। আমার কাছে বিরিয়ানিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর চিনিটা দেওয়ার কারণে মাংসটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি যেটা করব সেটা সবকিছু একসাথে একটু ভালোভাবে নেড়েচেড়ে করে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। এরপর আমি আমার বাসায় তৈরি করা যে বিরিয়ানির মশলা আছে সেটা দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে কিন্তু এখানে বাজারের প্যাকেট করা রাঁধুনি মশলাটাও আনতে পারেন বা দিতে পারেন। আমি বিরিয়ানির মশলার যে রেসিপিটা আছে সেটাই খুব শীঘ্রই আপনাদের জন্য আপলোড করে দিব। তাহলে আপনারা ঘরেই কিন্তু খুব ভালো করে বিরিয়ানির মশলাটা বানিয়ে রাখতে পারবেন। তো এরপর আমি এখানে মশলাটা দিয়ে দিচ্ছি।
এরপর সবকিছু একসাথে ভালোভাবে মিক্স করে আমি চুলাটা লো টু মিডিয়াম হিটে রেখেছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি মশলাটা কষানোর জন্য মাংসের সাথে যাতে ভালোভাবে ঢুকে যায় সেই জন্য আমি এটা ঢেকে দিচ্ছি। আমি 10 থেকে 15 মিনিট পর এটা একটু ঢাকনা খুলে দেখছি, দেখতে পাচ্ছেন চিকেন থেকে অনেকখানি পানি বের হয়েছে আর এই পানিতেই আমার চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি আবার একটু নেড়েচেড়ে আবারও ঢেকে দিব যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। আবারও 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনা তুলে দেখলাম যে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে এবং পানিটা অনেকখানি শুকিয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি চিকেনগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি আর মশলাটা কিন্তু পাতিলেই থেকে যাবে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমি চিকেনটা তুলে নিচ্ছি প্রথমে, তুলে এরপর হচ্ছে যে মশলাটা আমার অবশিষ্ট থাকবে সেটাতে আমি রাইসটা রান্না করব। তো আমি চিকেনটা তুলে নিচ্ছি। যে অবশিষ্ট মশলাটা আছে এটার সাথে হচ্ছে আমি এখন পানি অ্যাড করব। যেহেতু আমি 3 কাপ পরিমাণ চাল নিয়েছি তো আমি 6 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এখানে দিয়ে দেওয়ার পর হচ্ছে এটাকে ভালোভাবে বলক আনতে হবে। তো এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি এখন হচ্ছে পানিটা ঢেকে দিব, একটা বলক আসা পর্যন্ত ওয়েট করব। বলক আসার পর হচ্ছে আমি যে চালগুলো রেখেছি সেগুলো এখানে অ্যাড করে দিব। তো চালগুলো আমি ধুয়ে সামান্য ভিজিয়ে রেখেছি যাতে হচ্ছে রান্নাটা আমার খুব তাড়াতাড়ি হয়ে যায় সে কারণে। তো দেখতে পাচ্ছেন আমার পানিটাতে বলক চলে এসেছে। এখন আমি যেটা করব সেখানে হচ্ছে আমি চালগুলো অ্যাড করে দিচ্ছি। আমি আপনাদের আগেই বলেছি যে চালগুলো আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 7 থেকে 10 মিনিট। তো চালগুলো একটু ফুলে গেছে। দেন হচ্ছে আমি এখানে এখন চালগুলো দিয়ে এরপর একটু সব কিছু একসাথে মিক্স করে চুলাটা একেবারে লো টু মিডিয়ামে রেখে দেন হচ্ছে ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিব চালটা প্রায় 80-90% সেদ্ধ হওয়া পর্যন্ত। চালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে আর অল্প একটু পানিও অবশিষ্ট রয়ে গেছে। এখন আমি যেটা করব যে বাটিতে তুলে রাখা চিকেনগুলো এখানে ঢেলে একটু নেড়েচেড়ে এরপর হচ্ছে আমি দমে রেখে দিব 10 থেকে 15 মিনিট। আর দমে রেখে দিলেই এটা প্রায় যতটুকু সেদ্ধ হওয়ার বাকি রয়েছে সেটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি এখন এটাকে একটু করে দেন হচ্ছে ঢেকে রেখে দিচ্ছি। 15 মিনিট পর ফিরে আসলাম। এখন দেখি চিকেনটার কী অবস্থা আর হচ্ছে আমার বিরিয়ানিটা হয়েছে কিনা। এর মধ্যে কিন্তু আমি একবার দুইবার করে এটা নেড়েচেড়ে দিয়েছি যাতে ভালোভাবে সবগুলো চিকেন অ্যান্ড হচ্ছে চাল মানে পরিপূর্ণভাবে সেদ্ধ হয়। আর হচ্ছে চিকেনটা যদিও আগে থেকে সেদ্ধ করা ছিল তো আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আমার চিকেন বিরিয়ানি রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমি চিকেন বিরিয়ানিটা একেবারে সিম্পল করে আমি এটা সার্ভ করেছি, দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।